দিনের পরে। ফের কতদিন পর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে আমরা মাছ ধরতে এসেছি, দেখে নাও। এ দেখো আমরা এখানে এখন মাছ ধরতে এসেছি। এখন কিছু গল্প নেই, দেখা যাক কতদূর কি হয়। ওইদিকেও আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না। সেপারেও আছে লোক। এই বৃষ্টিতেই বড় মাছ খায়। এবার বলতে পারছি না কার ভাগে আছে বড় মাছ। দেখা যাক কতদূর কি হয়। এই দেখো ফাতনাগুলো দেখা যাচ্ছে। তো আমার ফোনে ভালো ক্যামেরা না খুব একটা। ওগুলো দেখতে দে। এই দেখো কলগুলো দেখে নাও, এই দেখো, এই দেখো আমাদের কল। তো আমরা ছাতা ধরে আছি, বৃষ্টি পড়ছে। এই দেখো ছাতা আমাদের এখানে, ঠিক আছে। এই দেখো আমাদের এটা সিট। এই দেখো জল কমের জন্য আমরা নিচে আছি। জল কমে গেছে, তো এই জন্য আমরা সিট দিয়ে নিচেই বসেছি। তো বৃষ্টিতে দেখা যাক কতদূর কি হয়।